খুব সহজেই কি করে রাজকীয় স্বাদের এই চিকেন কোরমাটি রান্না করবেন জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার অনুরোধ রইল। কোরমা রান্না করার জন্য আমাদের লাগছে এলাচ, দারচিনি, জায়ফল, জয়ত্রী, সাদা গোলমরিচ, আর লাগছে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা আর দুধ। দুধটাকে অবশ্যই জাল করে নিতে হবে। এবার প্রথমে আমরা মাংসটিকে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করে নেওয়ার জন্য আমরা দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর টক দই। টক দই আর লবণ দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে আমরা আধা ঘন্টার মতো রেখে দিব। তো আমাদের মাংস ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আধা ঘন্টার মতো ঢেকে রেখে দিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দেওয়া হচ্ছে সরিষার তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে প্রথমে আমরা তেলের উপরে একটু লবণ দিয়ে দিলাম। এরপর দেওয়া হয়েছে এলাচ, দারচিনি, রসুন বাটা। রসুনটাকে তেলের উপরে হালকা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে আদা বাটা। আদা বাটা দিয়ে আমরা আরো কিছুক্ষণ এটাকে একটু ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেওয়া হচ্ছে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে আমরা পেঁয়াজটাকেও আরো কিছুক্ষণ ভেজে নেব। প্রত্যেকটা মশলা আলাদা আলাদা দিয়ে ভাজবেন, এতে করে মশলার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। সবকিছু তেলের উপরে একটু ভাজা ভাজা করে নিয়ে আমরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, এবার সামান্য একটু জল দিয়ে আমরা মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর এর সাথে দিয়ে দেওয়া হচ্ছে স্বাদ মতো লবণ। মশলা কিছুটা কষানো হয়ে আসলে এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ও গোলমরিচ বাটা। মশলাটাকে আমরা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেওয়া হচ্ছে। এবার মশলার সাথে মাংসটিকে আমরা ভালো করে কষিয়ে নিচ্ছি। মাংসটা ভালো করে সিদ্ধ করার জন্য অবশ্যই মাংসটিকে ঢেকে রাখতে হবে। এতে করে মাংসের গায়ে যে জলটা থাকে সেই জলটা খুব তাড়াতাড়ি বেরিয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন আমাদের মাংস কষানো প্রায় হয়ে এসেছে। মাংস থেকে কিন্তু অনেকটা জল বেরিয়েছে, আর এই সম্পূর্ণ জলটা শুকিয়ে ফেলবো আমরা কষাতে কষাতে। মাংস কষানোর এই পর্যায়ে আমরা দিয়ে দিচ্ছি জায়ফল, জয়ত্রী এবং কালো এলাচ বাটা। আপনারা তো দেখতেই পেলেন যে আমরা প্রত্যেকটা মশলাকে আলাদা আলাদা ভাবে দিয়েছি, আর এক একটা মশলা এক একটা টাইমে দিয়েছি। এতে করে আপনার কোরমা রান্নাটা ভীষণ সুন্দর হবে আর একদমই রেস্টুরেন্টের মতো কোরমা হবে। এবার দিয়ে দেওয়া হয়েছে দুধ, আর সম্পূর্ণ দুধটা আমরা এখানে দেইনি। প্রথমে অল্প একটু দুধ দিয়ে আমরা মাংসটাকে কষিয়ে নিচ্ছি। মাংসটা যখন এরকম ফুটে আসবে তারপরে বাকি অর্ধেকটা দুধ আমরা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেওয়া হচ্ছে স্বাদ অনুযায়ী চিনি। এবার মাংসটিকে আমরা আরো কিছুক্ষণ ঢেকে রাখছি। এই পর্যায়ে আমরা দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। আর সবশেষে দিয়ে দেওয়া হচ্ছে ঘি। এখানে আমরা 2 চামচ ঘি ব্যবহার করেছি। আমাদের রাজকীয় স্বাদের চিকেন কোরমা রান্না করা হয়ে গেছে। এবারে আমরা নামিয়ে নিচ্ছি। আশা করছি আমাদের আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, আর আমাদেরকে কমেন্ট করে জানাবেন রাজকীয় স্বাদের এই চিকেন কোরমাটি আপনাদের কেমন লেগেছে। আমাদের চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন।
যেন আমাদের সকল নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।